হে গাইস, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে তোমাদের কিছু ন্যাচারাল প্যাক দেবো, যেগুলো ইউজ করে তোমরা থাম্বনেলকে আরও অস্থির কোয়ালিটি করতে পারবা। এগুলো জাস্ট ব্যানারের ক্ষেত্রে আর হচ্ছে থাম্বনেলের ক্ষেত্রে লাগে। তোমার যদি ক্রিয়েটিভিটি থাকে তাহলে অনেক ভালো জায়গায় ইউজ করতে পারবা। এগুলো তোমরা ডাউনলোড করে নিও, জাস্ট গুগল ড্রাইভে থাকবে, তোমরা ডাউনলোড করে নিও ডিসক্রিপশন বক্স থেকে। আর এগুলো দেওয়ার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব আর হচ্ছে ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার কাছ থেকে পেইড ওয়ার্ক আর হচ্ছে লোগো ব্যানার, যেমন লোগো ব্যানার থাম্বনেল মেক করে নিতে চাও, তারা কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে থেকে আমার ফেসবুক পেজে যাইতে পারো। যাওয়ার পর আমাকে নক দিতে পারো, আমি ওখানে সবসময় অ্যাক্টিভ থাকি। তোমরা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারো। সো আর কথা না বলে আজকের ভিডিওটি শুরু করে ফেলি, আর তোমরা এগুলো ডাউনলোড করে ফেলো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। খোদা হাফেজ।